سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى عبادتের কিছু স্তর আছে এটা আমাদের জানতে হবে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে মহিলারা তাদের দুটো কারণ একটা হলো তাকফুরুনাল আশির তারা স্বামীদের নাফরমানি করে নাশুকরি করে আর গীবত বেশি করে অতএব হে মা বাপ আপনি দায়িত্বশীল কুল্লুকুম রাইন وكلكم مسؤول عن رعيته তোমার অধীনস্থ সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে আপনার পরিবার কি পর্দা করে আপনার বাড়িতে কি সন্তানরা সালাত আদায় করে টাইম মতো হে আমার মা আপনার সন্তান আপনি নিজ হাতে গড়ার চেষ্টা করুন অবশ্যই সন্তানকে ছোটবেলা থেকে ইসলামিক কালচার শেখান আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি আল্লাহু আকবার الله أكبر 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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى الله أكبر سمع الله لمن حمده
الله أكبر. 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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة، عاملة ناصبة، تصلى نارا حامية، تسقى من عين آنية، ليس لهم طعام إلا من ضريع، لا يسمن ولا يغني من جوع، وجوه يومئذ ناعمة، لسعيها راضية، في جنة عالية، لا تسمع فيها لاغية، فيها عين جارية، فيها سرر مرفوعة، وأكواب موضوعة، ونمارق مصفوفة، وزرابي مبثوثة، أفلا ينظرون إلى الإبل كيف خلقت، وإلى السماء كيف رفعت، وإلى الجبال كيف نصبت، وإلى الأرض كيف سطحت، فذكر إنما أنت مذكر، لست عليهم بمسيطر، إلا من تولى وكفر، فيعذبه الله العذاب الأكبر، إن إلينا إيابهم، ثم إن علينا حسابهم. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
الله أكبر الله أكبر الله أكبر تحية لله وصلاة السلام عليك يا نبي الله اللهم صل على محمد وعلى آله السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون وقال تعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا وقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وقال تعالى ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المؤمنين প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন মদিনাবাসীদের জন্য দুটি নির্দিষ্ট দিন ছিল যেই দিনগুলিতে তারা আনন্দ ফুর্তি করত খেলাধুলা করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন মা হাযান ইয়াউমানি তালআবুনা ফীহিমা তোমাদের এই দুই দিন কিসের দিন যেই দুই দিনে তোমরা খেলাধুলা করো তারা বলল
كنا في الجاهلية نلعب فيهما امرا ايام جاهلتر যুগ থেকে এই দুটি নির্দিষ্ট দিনে আমরা আনন্দ এবং খুশি মানাতাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন قد ابدل لكما خيرا منهما আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দুই দিনের পরিবর্তে অন্য দুই দিন দান করেছে ঈদুল ফিতরি ওয়া ঈদুল আযহা একটি হলো ঈদুল ফিতর আর আরেকটি হলো ঈদুল আযহা বোঝা গেল ঈদ এটা আল্লাহ প্রদত্ত একটি আল্লাহ প্রদত্ত একটি উৎসব এবং আনন্দময় দিনের নাম তাহলে যেই দিবসটি আল্লাহ দান করেছেন সেই দিবসটি উদযাপনের বিধিবিধানও আল্লাহ তাআলা তিনি নিজেই দান করেছেন অতএব ঈদ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন ঈদের অর্থ হলো আদা ইয়াউদু যে জিনিসটি প্রত্যেক বছর বারবার ঘুরে আসে সেটাকে ঈদ বলি আমরা সচরাচর বলে থাকি ঈদ মানে খুশি যা ঈদ মানে খুশি নয় ঈদ মানে যেটা বারবার ঘুরে আসে কিন্তু ঈদ যখনই আসে তখন মানুষের জন্য নতুন খুশি নিয়ে আসে আসলে এই খুশিটা কিসের কিসের খুশি এটা হলো আমাদের বুঝতে হবে অধিকাংশ মুসলমান আজকে মুসলিম সমাজ তারা মনে করে ঈদ মানে আনন্দ বুঝতে তারা বোঝে যে গান বাদ্য করা খেলাধুলা করা নারী পুরুষ একাকার হয়ে রাস্তায় বের হওয়া নিজের নারীদের অর্ধ উলঙ্গ পোশাক পরে নিজের সৌন্দর্য বাহিরে প্রকাশ করা অথবা যুবকরা আনন্দ ফুর্তির নামে ঈদের আনন্দ খুশির নামে গাড়িতে বসে এক দল যুবক তারা হ্যাঁ জোরে গান বাজিয়ে এলাকাবাসীদেরকে দেখানো বুঝানো যে আমরা আনন্দ করছি এটা আসলে ঈদের নাম এই খুশি নয় এই জন্য একজন আরবি কবি বলেছেন লাইসাল ঈদু মান লাবিসাল জাদিদ আসলে ঈদ ওই ব্যক্তির জন্য নয় যিনি নতুন পোশাক পরেছেন ওয়ালাকিন আল ঈদু লিমান তাআতাহু ইয়াজিদ আসলে ঈদ তো ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তির ঈদ তার আনুগত্যকে আরো বেশি বাড়িয়ে দেয় দুটি ঈদই ঈদুল ফিতরের পূর্বে রমজানুল মুবারক মাস বরকতপূর্ণ মাস মুসলিমরা পুরা মাসে আল্লাহর বিশেষ ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করে এরপর আল্লাহ পাক ঈদ দিয়েছেন আর ঈদুল আযহাই আল্লাহ পাক দশ দিন বৎসরের সবচাইতে ফজিলতপূর্ণ দিন আল্লাহ পাক দান করে আমাদেরকে সেই দিনে সৎ আমল করার জন্য উদ্বুদ্ধ করার পর তারপরে দশ তারিখে আমাদেরকে ঈদুল আযহা দিয়েছেন অর্থ কি আসলে ঈদের অর্থ কি ঈদের অর্থ হলো এই লিতুকাব্বিরুল্লাহ ওয়ালিতুকমিলুল ইদ্দা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম তুমি যে রমজান মাসে ইবাদত করেছো মুসলিমের অন্তরে খুশি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে পুরা রমজান ইবাদত করেছি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে আমি পুরা দশ দিন নেক সৎ কর্মের মাধ্যমে উদযাপন করেছি মোমিনদের খুশি যে তারা আজকে ঈদের দিন খোলা আকাশের নিচে সবাই একত্রিত হয়ে আল্লাহর জন্য সালাত আদায় করে তার খুশিটাকে প্রকাশ করবে আল্লাহর বরাত বর্ণনা করবে আল্লাহ আকবার ঈদুল ফিতরে মানুষ ঈদের সালাতের জন্য আসবে আল্লাহর বরাত বর্ণনা করতে করতে ঈদুল আযহাই আল্লাহর বরাত বর্ণনা করতে করতে আসবে সে যেন এটা বুঝাতে চায় আয় আল্লাহ তুমি বড় আমরা ছোট আয় আল্লাহ তুমি গানি তুমি ধনাট্য ওয়া নাহনুল ফোকারা আমরা ফকির আয় আল্লাহ তুমি আসামাদ তুমি অমুখাফেক্কি আয় আল্লাহ আমরা মুখাফেক্কি আমরা যে ইবাদত করেছি আয় আল্লাহ তুমি এই ইবাদতটি কবুল করো মুমিনদের ঈদের খুশি এটা যে আলহামদুলিল্লাহ আমি এই দিনগুলি ইবাদতের মাধ্যমে উদযাপন করেছি আর ঈদের দিনে সেই ইবাদতটি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য খুদবায় তারা দোয়া করবে আর আল্লাহর কাছে প্রার্থনা করবে আয় আল্লাহ
বাকি দিনগুলি যেন আরও বেশি ইবাদত করতে পারি। এটা হলো মূলত ঈদের আসল শিক্ষা। এই ব্যক্তিদের জন্য ঈদ, কিন্তু ওটা ঈদ নয় যেই ঈদটা আমরা মনে করেছি। নতুন কাপড় পরলাম, আত্মীয়দের বাড়ি গেলাম, আনন্দ উল্লাস করলাম, এটার অর্থ ঈদ নয়। সম্মানিত দিনী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈদ দিয়েছেন এই ঈদ উদযাপনের কিছু নিয়ম দিয়েছেন। সংক্ষিপ্ত আকারে এই নিয়মগুলি বলে আমি আমার মূল আলোচনা চলে যাব। ঈদ উল ফিতর হোক অথবা ঈদ উল আজহা হোক, মানুষ সুন্দর কাপড় পরে ঈদগাহে আসবে। সুন্দর কাপড় মানে নতুন কাপড় নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা ইয়ামানি বিশেষ জুব্বা ছিল, যিনি ওই জুব্বাটি বিশেষ করে ঈদে এবং জুমায় পরতেন। অতএব আপনার সুন্দর মুত্তাকি তাকওয়াওয়ালা পোশাক পরে ঈদগাহে আসবেন। ঈদগাহে আসার পূর্বে গোসল করে আতর লাগিয়ে সুগন্ধ লাগিয়ে আসা সুন্নত। এক রাস্তা দিয়ে আসা আর এক রাস্তা দিয়ে যাওয়া ঈদের সুন্নত। এটা হলো সবগুলি ঈদের জন্য, বিশেষ করে ঈদ উল আজহার সুন্নত। যেটা ঈদ উল ফিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, লা ইয়াগুদু ইয়াউমাল ফিতরি ইল্লা আন ইয়াকুলা তামারাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতরে যেতেন না যতক্ষণ তিনি খেজুর না খেতেন। ওয়া ইয়াকুলু তামারাত ওয়িতরান, বেজোর খেজুর খেতেন। কিন্তু ঈদ উল আজহায় লা ইয়াকুলু হাত্তা ইউসাল্লি, তিনি সালাত আদায় না করা পর্যন্ত খেতেন না। এই দিন ঈদের দিন ঈদের সালাতের জন্য কোনো সেহরি নাই, তারা এমনিই না খেয়ে থাকবে এবং ঈদের সালাতের পর অথবা কুরবানি করার পর অথবা নিজের কুরবানির গোশত দিয়ে ইফতারি করার মাধ্যমে এই ঈদের দিনের এই সিয়ামটা তারা আদায় করবে। এটা হলো ঈদ উল আজহার খাস বৈশিষ্ট্য। ঈদ উল আজহায় ঈদ উল ফিতরে তাকবীর বলবে। মানুষরা যখন ঈদের জন্য বের হয়ে আসবে তখন তাকবীর বলা শুরু হবে। ইমাম সাহেব যখন মেম্বারে এসে সালাত আদায় করবে তার আগ পর্যন্ত তাকবীর দিবে, কিন্তু ইমাম সাহেব সালাতে শুরু করেছে, তাকবীর শেষ। কিন্তু ঈদ উল আজহার তাকবীর শুরু হয় যখন নাকি জুলহাজ মাসের চাঁদ ওঠে, তখন থেকে নিয়ে এই তাকবীর চলমান থাকবে, এখনও শেষ হয় নাই, চলমান থাকবে 13 তারিখে সূর্য ডোবার আগ পর্যন্ত। বিশেষ করে 13 তারিখের আসরের সালাত পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর জোরে জোরে তাকবীর বলা সুন্নত। ঈদ উল আজহার বৈশিষ্ট্য হলো এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ উল ফিতর একটু পরে পড়তেন, ঈদ উল আজহাটি আরেকটু আগে পড়তেন। জোহামানি চাস্ত, সূর্য ওঠার পর 1 তীর বা 2 তীর পরিমাণ সূর্য ওঠার সাথে সাথে ঈদের সালাতের সময় শুরু হয়ে যায়। সৌদি আরবে যেটা চাস্তের টাইম, একদম হুবাহু ওই টাইমেই ঈদের সালাত শুরু হয়, ঈদ উল ফিতরেও তাই, ঈদ উল আজহাতেও তাই। এই জন্য আল্লাহ রসুল সালামের সুন্নত এবং আদর্শ ঈদটাকে তাড়াতাড়ি সালাত আদায় করা। ঈদ উল আজহার সালাত এবং ঈদ উল ফিতরের সালাত 2 রাকাত বিশিষ্ট সালাত। প্রথম রাকাতে 7 তাকবীর দেওয়া বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাব্বারা সাবআন কাবলাল কেরা, প্রথম রাকাতে কেরাতের পূর্বে 7 তাকবীর দিয়েছেন আর দ্বিতীয় রাকাতে কেরাতের পূর্বে 5 তাকবীর দিয়েছেন, এটাই বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত। এর বিপরীত কোনো বর্ণনা আছে 4 তাকবীর দিয়েছেন, আর 6 তাকবীরটা জানাজার উপর কেয়াস করে আমাদের দেশে মাঝহাবি ভাইয়েরা যেভাবে সালাত আদায় করে আমরা বলবো এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত নয়। এটা বলবো না তাদের ঈদের সালাত হয় নাই, সেটা বলবো না, কারণ অতিরিক্ত তাকবীর এটা কোনো ফরজ ওয়াজিব নয়, এটা সুন্নতি তাকবীর। এই তাকবীর দিতে যদি ভুলও হয়ে যায়, 7টা না দিয়ে 6টা দেয়, 5টা দেয়, পরেরটা যদি 3টা দেয়, 6টা হয়ে যায়, কোনো নামাজের ক্ষতি নেই। কিন্তু একজন মুসলিম সে সবসময় চেষ্টা করবে তার প্রত্যেকটি কাজ যেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুযায়ী যেন হয়। এটা হলো প্রত্যেক মানুষের চাওয়া। অতএব আমি যেই মাজহাবের অনুসারী হই না কেন, আমি যেই তরিকার অনুসারী হই না কেন, আল্লাহ তো সকল মুসলিমদেরকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
তোমাদের জন্য রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন হলো সুন্দর আদর্শ অতএব রসূল সাল্লামের জীবনের কোন আমল বিশুদ্ধ হাদিস থেকে যদি আমি পেয়ে যাই তাহলে আমি যেই মাযহাবের হই না কেন হানাফি মাযহাব হলেও সেই বিশুদ্ধ হাদিস মেনে নেওয়াটাই মাযহাবের দাবি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি এটাই বলেছেন ইদা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি বিশুদ্ধ হাদিস থেকে যদি কোনো আমল প্রমাণিত হয় সেটাই আমার মাযহাব তো আজকে যে সমস্ত ভাইরা এই সুন্নতি তরিকা বাদ দিয়ে তারা জঈফ এবং দুর্বল হাদিসের উপর আমল করছে তাদেরকে আমরা আহ্বান করব জিদ এবং হাতধর্মী অথবা আমার যেটা আছে সেটাকে বলব তো রাখার মন মানসিকতা বাদ দিয়ে সুন্নতটাকে গ্রহণ করা উচিত ঈদুল ঈদের সালাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাতে সূরা আলা দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া অথবা প্রথম রাকাতে সূরা কাফ দ্বিতীয় রাকাতে সূরা কামার পরে সালাত আদায় করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পূর্বে কোনো খুতবা দিতেন না অতএব সালাতের পূর্বে বাংলায় বসে খুতবা দেওয়া এটা বেদাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঈদগাহে ঢুকতেন ঢোকার সাথে সাথে তিনি সালাত শুরু করে দিতেন এটাই হলো নিয়ম আর ঈদের সালাত সাধারণত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ই মুসল্লাই বাহিরে খোলা আকাশের নিচে ঈদগাহে তিনি আদায় করতেন ওলামায়ে কেরাম বলছেন একান্ত জায়গা যদি সংকীর্ণ হয় আর এরকম যদি ব্যবস্থা বাহিরে না থাকে সেই ক্ষেত্রে মসজিদে আদায় করা যেতে পারে অথবা আবহাওয়া যদি এরকম হয় যে বাহিরে পড়ার মতো পরিবেশ নাই সেই ক্ষেত্রে মসজিদের ভিতরে সালাত আদায় করতে পারে কিন্তু প্রকৃত সুন্নত এটা হলো বাহিরে ঈদগাহে যেয়ে সালাত আদায় করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুতবা দিতেন এবং এই খুতবায় সকল মুসলিমদেরকে বিশদভাবে নসিহা করতেন ঈদের সুন্নতের মধ্যে আরেকটি সুন্নত হলো এই যে যখন ঈদ সালাত শেষ হবে তখন একজন আরেকজনকে ঈদের শুভেচ্ছা জানাবে আর ঈদের শুভেচ্ছার জন্য আমরা সাধারণত কি করি গলা মিলাই মানাকা করি অথবা বলি ঈদ মোবারক আসলে গলা মেলানো এটার সাথে ঈদের কোনো অনুষ্ঠানের কথা কোনো সম্পর্ক নেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলে যদি কোনো ব্যক্তি সাক্ষাৎ হয় সালাম করবে মোসাফা করবে আর যদি কেউ দূর থেকে আগমন করে রসুল বলছেন তাকে তুমি গলা মিলাও তার সাথে অর্থাৎ কোনো মুসাফির অনেক দিন পর দেখা হয়েছে ঈদগাহে এসেই দেখা হয়েছে আপনি তার সাথে গলা মেলান সমস্যা নেই কিন্তু আমরা মনে করি গলা মেলানোটা ঈদের একটা সুন্নত এটা যদি করে তাহলে এটা বেদাত হবে এই জন্য এটা না করে রসুল সাল্লাহ সাল্লাম ঈদের শুভেচ্ছা জানাতেন এই বলে তাকাব্বালাল্লাহু মিন্না ও মিনকুম আমি একটু আগে বললাম না ঈদ কাদের জন্য যারা দশ দিন আমল করেছে যারা পুরো রমজান আমল করেছে এখন ঈদের দিন আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তাকাব্বালাল্লাহ একজন মুসলমান আসার সাক্ষাৎ হবে তাকাব্বালাল্লাহু মিন্না ও মিনকুম আল্লাহ আমার সৎ আমলও কবুল করুক আপনার সৎ আমলও আল্লাহ কবুল করুক এটা হলো পরস্পর দোয়ার বিনিময় বলেন আমি যদি একজন আরেকজনের সাথে দোয়া করি এটা বেশি ভালো মূল্যবান নাকি বললাম ঈদ মোবারক সেটাও যদিও ঈদ মুবারক এটা যদি দোয়া হিসাবে বলে এই মনে করে আল্লাহ তোমার ঈদকে মোবারক করুক তাহলে বলবো ঈদ মুবারক বলাও জায়েজ কিন্তু এটাকে প্রথা এবং নিয়ম বানানো ঠিক নয় আর যেহেতু সাহাবীর আমল পাওয়া যাচ্ছে তারা এই দোয়াটি পড়তে অতএব আমাদের সেটাই পড়া উচিত ঈদুল আজহাই ঈদের সালাতের পরে কুরবানি করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুন্নতে মুআক্কাদা গুরুত্বপূর্ণ একটি সুন্নত এবং ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি ঈদের সালাতের পূর্বে যদি কুরবানি করে তাহলে তার কুরবানি বাতিল অবশ্যই কুরবানি করতে হবে ঈদের সালাতের পরে এবং এই কুরবানিটি প্রত্যেক ব্যক্তি তার নিজ হাতে জবাই করা এটাই সুন্নত এটাই মূলত ইসলামের শিক্ষা এই জবাই করাটা আমরা হুজুরের উপর ছেড়ে দিয়েছি কেন ছেড়ে দিয়েছি যে একসময় আমরা দেখতাম হুজুররা কুরবানি জবাই করার পূর্বে অনেক লম্বা কিছু দোয়া পড়েন আরবি দোয়া পড়েন তারপরে এক একজন সবার জন্য নাম নেন এগুলি সম্পূর্ণ ইসলাম পরিপন্থী কাজ কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পশু জবাই করেছেন শুধু এই দোয়া পড়ে বিসমিল্লাহি আল্লাহু আকবর বিসমিল্লাহি আল্লাহু আকবর এটা কুরবানির পশু হোক আকিকার পশু হোক বা এমনি সাধারণ পশু হোক সব পশু সেটা মুরগি হোক অথবা সেটা গরু হোক সব পশু জবাই করার একই নিয়ম শুধু বলবে বিসমিল্লাহি আল্লাহ আকবর এটা যে প্রত্যেকেই বলতে পারবেন নিজ কুরবানি এই দোয়া পরেই জবাই করবেন আমার কুরবানি জবাই করার সময় আমার নাম নিতে হবে কি
যদি কেউ একসঙ্গে একাধিক কুরবানি দেয় বা এক কুরবানি কেউ যদি কয়েকজন শরীক হয়ে কুরবানি দেয় তাহলে সেখানে প্রত্যেকের নাম নিতে হবে কি না যা নাম নেওয়ার প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই বরং নাম নেওয়ার অর্থ হলো এই যে আপনি আপনার রবকে চিনেন না সেটা ঈদের ঈদের সালাতে নাম বলেন অথবা নামাজে এসে নিয়ত করেন মুখে বলেন যে আমি এই ইমামের পেছনে চার রাকাত জোহরের সালাত ইক্তেদা করতেছি এই সব কিছু বলাটা হলো তার মানে আপনি আল্লাহকে চিনেন নেই আপনি কি এমন রবকে ইবাদত করেন যে রব তিনি দেখেন না তিনি জানেন না তিনি তো আলিমুম বিজাতি সুদুর আপনি যে আজকে ঈদের সালাত পড়তে এসেছেন কেন এসেছেন আল্লাহ জানেন না আল্লাহ ভালোই জানেন আপনি কুরবানির জন্য পশু কিনেছেন জবাই করছেন আল্লাহ জানেন না এই পশুটি কুরবানির পশু নাকি এই পশুটি আকিকার পশু আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর জানে অতএব কুরবানি পশু জবাই করার সময় আপনার নিজের নাম নেওয়ারও প্রয়োজন নেই আকিকা জবাই করার সময় আপনার সন্তানের নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই আল্লাহ খুব ভালো করেই জানেন যে কোন ছেলের কুরবানির জন্য আপনি পশুটি জবাই করছেন অতএব এটা সামাজিক একটা প্রথা বা বেদাত বা রসম রেওয়াজ যেটা আমরা চালু করেছি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ঝোড়া ঝোড়া মানে ধারালো চাকু দিয়ে জবাই করবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক হাত দিয়ে বাম হাত দিয়ে পশুর চল ধরতেন এবং ডান পা দিয়ে তিনি পশুর গলাকে চেপে ধরতেন এরপরে ডান হাত দিয়ে তিনি জবাই করতেন এইভাবেও জবাই করা যেতে পারে একাধিক মানুষ যদি পশুকে ধরে ধরে জবাই করে সমস্যা নেই জবাই করার পর আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তুমি এই পশুটি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো আরবি যেটা দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি আল্লাহ এই পশুটি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো এরা যদি জানেন দোয়া ভালো যদি না জানেন বাংলায় বলবেন আল্লাহ তুমি কুরবানিটি কবুল করো অন্তরে বিশ্বাস অন্তরে নিয়ত করেন যে আমি আমার পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে সবার পক্ষ থেকে কুরবানি করছি সবাই অটোমেটিক সওয়াবের অধিকারী হয়ে যাবে আপনার স্ত্রী আপনার সন্তান এমনকি জীবিত মৃত সবাই এই কুরবানির আপনার পরিবারের সকল সদস্য এই কুরবানি শরিক হয়ে যাবে যদি শরিক হয়ে যায় তাহলে আলাদাভাবে স্ত্রীর নামে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি দশটা কুরবানি দিচ্ছেন দশটাই এখানে নামের তো কোনো প্রশ্নই নেই এখানে তো বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে জবাই করে দেন কে টাকা দিয়েছে কেন দিয়েছে সবই জানে হ্যাঁ যদি আপনি মনে করেন যে আমার আব্বার পক্ষ থেকে করতে পারেন কিন্তু আপনারটা অবশ্যই কুরবানি দিতে হবে আর যদি আপনার নামে দশটা করেন এই দশটা আপনার আব্বার পক্ষ থেকে হয়ে গেল মায়ের পক্ষ থেকে হয়ে গেল সন্তানের পক্ষ থেকে সবার পক্ষ থেকে অটোমেটিক হয়ে গেল মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি চলবে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেন নাই কোনো সাহাবি দেন নেই আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনি ওসিয়ত করেছেন এটা হলো আল্লাহ রসুলের জন্য খাস এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও কিন্তু আল্লাহ রসুলের পক্ষ থেকে তিনি কুরবানি দেন নেই অতএব শুধু আত্মীয় না আল্লাহ নবী সাল্লাম তিনি কুরবানি দিতে বলতেন আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে সকল উম্মতের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ পাক দিতে পারেন দেওয়াতে কোনো বাধা নেই এটা অসম্ভব কিছু না অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার কোনো বিধান নেই কেউ যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেয় যদি মনে করেন প্রথমত বলবো দেওয়ার কোনো বৈধতা নাই আর কেউ যদি সাদাকা হিসাবে মানে পিতামাতাকে সওয়াব সাদাকা হিসাবে দেওয়ার জন্য কেউ যদি পিতামাতা নামে কুরবানি দেয় তাহলে কুরবানির পশুর এক ফাল গোশতও আপনি খেতে পারবেন না পুরাটা পশুই সাদাকা গরিবদের মাঝে বিতরণ করে দিতে হবে বিলি করে দিতে হবে কিছু কিছু ভুল আমাদের সমাজে আছে যে সমাজের ভুলের কারণে এমন কিছু ভুল আছে যে ভুলের কারণে কুরবানি বাতিল হয়ে যায় তার মধ্যে এটা একটা মাইগেতের পক্ষ থেকে কুরবানি দেই আবার সেই গোশত নিজেও খাই আর কি ভুল করে একটা গরু কিনা তিন ভাগ কুরবানি দিচ্ছে আর পাঁচ ভাগ আকিকা দিচ্ছে জি না কুরবানি আলাদা আকিকা আলাদা কুরবানির সময় নির্দিষ্ট সময় কুরবানি দিবে আকিকার নির্দিষ্ট সময় ছেলে হোক মেয়ে হোক সপ্তম দিনে আপনার সন্তানের পক্ষ থেকে যদি আপনি পারেন সুন্নতে মুয়াক্কাদা এটা ওয়াজিব না ফরজ না পারেন সামর্থ্য আছে ছেলেদের পক্ষ থেকে দুটা অথবা একটা দিলেও হবে মেয়েদের পক্ষতে একটা পশু কুরবানি দেন যখন সময় তখন দেন কিন্তু একটা পশুতে কুরবানি এবং আকিকাটা মিলিয়ে দেওয়া যদিও আমাদের মাঝহাবে কিছু ভাইয়েরা তারা কিয়াস করে
এদিক সেদিক থেকে দলিল নেওয়ার চেষ্টা করেছে। আমরা বলবো আমাদের দলিল এইভাবে ঘুরিয়ে পিছিয়ে নেওয়ার কোনো অবকাশ নেই। আমাদের জন্য আল্লাহ পাক নিজেই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবন আমাদের জন্য সুন্দর আদর্শ, সাহাবীদের জীবন আমাদের জন্য সুন্দর আদর্শ। ওনারা কখনোই কুরবানি এবং আকিকাকে একত্রিতভাবে মেলান নাই। কেউ যদি মেলাই তাহলে তার কুরবানিও হবে না, আকিকাও হবে না। আর একটা কি ভুল করি, ভুল করি মনে করি যে আমার কুরবানি আমি দিলে হবে কি না, কি বলে জবাই করব। হুজুর কো জবাই করলে বেশি ভালো, কারণ হুজুর লম্বা দোয়া পড়ে জবাই করে দিয়েছে। এরপর আপনি মনে করছেন তাহলে হুজুর যখন জবাই করলো মাথাটা হুজুরকেই দেই, তো কুরবানি করার জন্য জবাই করার ইজার তার প্রতিদান হিসাবে যদি কেউ কোনো পশুর কোনো অংশ সেটা যে জবাই করেছে তাকে দেন, অথবা যে চামড়া ছিলেছে গোশত কেটেছে তাদেরকে যদি পশু থেকে কোনো অংশ দেন তাকে তার পারিশ্রমিক হিসাবে, আপনার কুরবানি বাতিল। অথচ আমরা অনেকেই এটা করে থাকি যে তাকে আলাদা টাকা দিতে পারেন, তার মজদুরি দিতে পারেন, কিন্তু কুরবানির পশু থেকে তাকে দেওয়া যাবে না। কুরবানির পশু যেটা চামড়া আছে এটা প্রত্যেক ব্যক্তি যদি এটাকে এটাকে মানে পরিশুদ্ধ করে ব্যবহারে নিয়ে আসে জায়েজ, আর যদি এটা ব্যবহারে না নিয়ে আসে সৌদি আরবে এটা ব্যবহার করে না, চামড়া সব ফেলে দেয়, ওখানে চামড়া বিক্রি কোনো ব্যবস্থা নেই, চামড়া জমা করে সব ফেলে দেয়, এখানেই বিক্রি হয় যেহেতু আমাদের গরিব দেশ। আর এই বিক্রি যদি করা সম্ভব হয় তাহলে এই বিক্রির সম্পূর্ণ টাকাটা গরিবদেরকে দিতে হবে, সেখানে একটি টাকাও যেন সে ব্যবহার না করে। কুরবানি যেটা আমরা করব, অবশ্যই এই কুরবানিটার নিয়ত আমাদের পরিশুদ্ধ হতে হবে। নিয়ত মানে কি জানেন, নিয়ত মানে এটা নয় যে সবাই করছে তাই করছি, তা সেই হন নিয়া নিয়তটাকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ কীভাবে, আপনি এবাদতটা কেন করছেন, সেটা কুরবানি হোক, সেটা সালাত হোক, সেটা হজ হোক, আপনি একটু মনে অনুধাবন করুন যে আমি এই এবাদতটি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, আয় আল্লাহ তুমি এই এবাদতটি কবুল করো। আপনার চেষ্টা হবে এই এবাদতটি যেন আল্লাহ কবুল করে, মনে রাখবেন চেষ্টা হবে নিয়ত সওয়াব, আর উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি হয় তাহলে ওই এবাদতটি আপনি করার পূর্বে অবশ্যই সেই বিষয়ে আগে থেকে জ্ঞান জানবেন, এই এবাদতটি কীভাবে করলে আল্লাহ কবুল করবে, এটা চেষ্টা করা উচিত। বিশেষ করে একটু খেয়াল করেন, হজ এবং কুরবানি এই এবাদতটি মানুষ বেশিরভাগ নষ্ট করে একটা কাজের মাধ্যমে, সেটা কি রিয়াকারি, হজ করতে যাচ্ছে তার ভিতরে যদিও মুখে বলে আল্লাহ সন্তুষ্ট কিন্তু নামের সামনে হাজি লিখতেছে, হাজি স্টোর, হাজি বাড়ি, হ্যাঁ যাওয়ার আগে সবাই বলছে ভাই হজ করতে যাচ্ছি দোয়া করবেন, হ্যাঁ এরপর আসার পর অনেক গল্প, চুমো দিয়েছি, এই হয়েছি, আর ওখানে যেহেতু ভিডিও আর ফটো আকারে মানুষকে পাঠাচ্ছে, বলবো তোমার হজ তো এটা লিল্লাহ হলো না, আল্লাহ সন্তুষ্টের জন্য যদি হজ হয় তাহলে মানুষ দেখুক, মানুষ আমাকে হাজি বলুক, এই নিয়ত যদি থাকে তাহলে তোমার হজ ওই পর্যন্ত শেষ, আল্লাহর কাছে কবুল হবে না। কুরবানি একই অবস্থা। আমরা দেখা যাচ্ছে কুরবানির ক্ষেত্রে কি করি, হাটের সবচেয়ে বড় গরু কিনি এবং সেটাকে মালা গলায় দিয়ে রাস্তায় ঘুরাই, এটা কার গরু, এটা অমুকের গরু, এটা শোনার জন্য, সমাজকে দেখানোর জন্য যে আমি সবচেয়ে বড় গরু দিচ্ছি, আপনার কুরবানি এটা হলো না, রিয়াকারি চলে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা আগনি শুরাকা আনি শিরক, আমি আমার সাথে যে কোনো কর্মকে শিরিক করবে আমি সেখান থেকে নিজে পরিপূর্ণ দূরে, মান আশরাকা মাই, যে কোনো এবাদতের মধ্যে আমাকে আমার সাথে অন্য কাউকে যদি শরিক করে আমি তাকেও ছেড়ে দিব, তার কর্মকেও ছেড়ে দিব। অতএব শোনেন, এমন কোনো কর্ম করবেন না যার মধ্যে রিয়াকারি আসার সম্ভাবনা বেশি। আপনি ছোট কুরবানি দেন, দুইটা তিনটা পাঁচটা দশটা দেন, কিন্তু সবচেয়ে বড় কিনতে যেয়ে নিজেকে রিয়াকারির মধ্যে নিয়ে আসেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই, এবাদতের কিছু স্তর আছে, এটা আমাদের জানতে হবে। মনে রাখবেন এবাদতের ইসলামে যে পাঁচটা রুকন আছে, প্রথম কি কালেমা, তারপরে সালাত, তারপরে জাকাত, তারপরে সওম, তারপরে হজ। কুরবানি এটা তো রুকুন নয়, এটা আরও কোনো সুন্নতি বিষয়, কিন্তু যে সমস্ত ভাইয়েরা পাঁচ অক্ত সালাত আদায় করেন না, নিয়মিত সালাত আদায় করেন না, অর্থের জাকাত দেন না, আপনার এই কুরবানি আমি বলবো আল্লাহর কাছে কবুল হবে না, কারণ মালের জাকাত না দিলে মাল পরিশুদ্ধ হয় না। সালাত আদায় না করলে তো মানুষ মুসলিমই থাকে না। তাহলে যে ব্যক্তি পাঁচ অক্ত সালাত আদায় করে না, নারী হোক বা পুরুষ হোক, আপনি যে কুরবানি দিচ্ছেন এই কুরবানির সম্পর্কে আল্লাহ পাক তো জিজ্ঞাসাই করবে না। আল্লাহ পাক তো প্রথম জিজ্ঞাসা করবেন
সালাত সম্পর্কে আউয়ালু মা ইউহাসাবুল আবদু মিন আমালিহি সালাতুহু একজন মুসলমানকে আমল সংক্রান্ত বিষয়ে প্রথম প্রশ্ন করা হবে তুমি কি সালাত আদায় করতে এটা প্রথম প্রশ্ন এটাতে যদি ফেল হয়ে যান হজের প্রশ্ন আসার কোনো দরকারই নেই এটা তো পরে কুরবানি তো বহু দূরে এর প্রশ্ন এটা আসার প্রয়োজন না এজন্য আল্লাহ পাক সূরা মুদাসসিরে বলেছেন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকার তুমি জাহান্নামে কেন এসেছো তখন বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওই প্রথম প্রশ্নেই ফেল করেছি আমি বলবে আমি সালাত আদায়কারী ছিলাম না আজকে আমরা দেখছি কি সালাত আদায়কারী আর কি পাপ পরিপূর্ণ মুসলিম সবাই কুরবানি দেওয়ার জন্য পাগল কুরবানি মাশাআল্লাহ সবাই দিচ্ছে কিন্তু আসলে তারা সালাত আদায় করে না অতএব হে মুসলিম ভাই ইসলামে যে স্তর আছে আপনার আকীদার মধ্যে যদি সন্দেহ থাকে আকীদার মধ্যে যে শিরিক থাকে আকীদার মধ্যে কুফরি থাকে শিরিক কি আছে আমাদের সমাজে বহু শিরিক আছে আমাদের সমাজের শিরিক মসজিদে শিরিক কোরআনের মধ্যে শিরিক রাস্তাঘাটে শিরিক কথায় শিরিক কর্মে শিরিক আমি ব্যাখ্যায় যাচ্ছি না অবশ্যই প্রত্যেক মুসলিমের ভিতরে তাওহীদ পরিপূর্ণ থাকতে হবে তারপরে সে সালাত আদায়কারী হবে তারপরে বাকি ইবাদতগুলো এগুলো সে করবে সমাজ দিনী ভাই আমি আলোচনা শেষ করব একটু মনোযোগ আকর্ষণ করছি কুরবানির সাথে ইমানের একটা গভীর সম্পর্ক রয়েছে কুরবানি এটা একটা প্রাচীনতম ইবাদত আদম আলাইহিস সালামের ছেলে দুই ছেলে কুরবানি দিয়েছিল একটা কবুল হয়েছে একটা হয় নাই কেন কবুল হলো কেন হলো না ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে যে আল্লাহ বলেছে যে তোমার ছেলেকে জবাই করো তিনি কিন্তু প্রস্তুত হয়ে গেছেন ছেলেকে জবাই করার জন্য তাহলে এই কুরবানি এটা ছোটখাটো ইবাদত নয় কুরবানি করলেই যে আল্লাহ কবুল হবে তা না মনে রাখবেন যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত একটা হলেই আল্লাহর সন্তুষ্টর জন্য খালেজভাবে করতে হবে নাম্বার দুই রসুল সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে নাম্বার তিন হালাল উপার্জন থেকে হতে হবে এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাজি সাহেব যদি আরাফার মাঠে বসে আল্লাহকে ইয়া রব বলে ডাকে অথচ ওই হাজি সাহেব সফর করে গেছে হজের সফরে গেছে আরাফার মাঠে আল্লাহ পাক অবশ্যই দোয়া কবুল করেন আল্লাহ বলছেন হে হাজি সাহেব মাতা আমুকা হারামুন মাশরাবুকা হারামুন গুজিয়া বিল হারাম ফা আন্না ইউস্তাজাবু লিযালিক আমি মুসাফিরের দোয়া কবুল করি আরাফার দিনে আমি সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দান করি আমাকে ইয়া রব বলে ডাকলে আমি তার ডাকে সাড়া দিই কিন্তু তোমার ডাকে সাড়া আমি কিভাবে দিব তোমার শরীরে রক্তে আছে হারাম পয়সা তোমার পোশাকে আছে হারাম পয়সা হারাম পয়সায় তুমি লালিত অতএব তোমার দোয়া আমি কোথার থেকে কবুল করবো এই জন্য ইবাদত করার পূর্বে এই ইবাদতটা যদি আল্লাহর কাছে কবুল করাইতে চান তাহলে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে পরিশেষে বলবো হে মুসলিম ভাই আল্লাহ আমাদেরকে বলছেন কু আনফুসাকুম ও আহলিকুম নারা এটা আমাদের উপর আল্লাহ দায়িত্ব দিয়েছেন তুমি নিজে জাহান্নাম নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও এবং নিজের পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও মনে রাখবেন আমরা এখানে একটা বড় ভুলের পথে আছি আমি শুধু বিশেষ করে আপনাদেরকে এবং এই মিডিয়ার মাধ্যমে আমাদের সকল মুসলিম ভাই ও বোনদেরকে বলতে চাই দুনিয়াবি ক্ষেত্রে আমরা কিন্তু কেউ চাই না আমার ছেলের পায়ে একটা কাঁটা ফুটুক এটা আমরা চাই না একটু জ্বর হলে সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে নিয়ে যাই দুনিয়ার কোনো কষ্ট আমার সন্তান পাক এটা আমরা চাই না এমনকি মৃত্যুর পরেও যেন এরা তাদের পুরোটা জীবন সুখী যেন থাকতে পারে আমরা আজীবন তাদের সেই সুখের জীবনের জন্য পরিশ্রম করে যাচ্ছি সম্মানিত দিনী ভাই আসলে কি আপনি যেটা করছেন এটা আপনার ছেলের জন্য কল্যাণ আপনি কি ঠিক পথে আছেন শোনেন বুদ্ধিমান পরিবার ওই পরিবার সে এমন কর্ম করবে যেই কর্মের মাধ্যমে সে নিজে উপকৃত হবে আপনার ছেলেকে যত বড় ব্যারিস্টার বানান যত বড় ডাক্তার বানান যত কিছু দুনিয়ার বড় তাকে বিশতলা বিল্ডিং বানিয়ে দিয়ে যান আপনার কী লাভ আপনার কোনো উপকার আসবে ছেলে উপকার তো আসবেই না বরং যেই সন্তানের জন্য আমি এত পরিশ্রম করলাম একে আমি বাহিরের রাষ্ট্রে পাঠালাম লেখাপড়ার জন্য এই সন্তান তো দিনদার না দিন শিখাই নেই কোরআন শিখায় নেই রসুল বলছে সাত বছরে সন্তানকে নামাজের হুকুম দাও দশ বছর হলে মারো আমি তাকে চেষ্টাই করি নাই কেয়ামতের দিন আল্লাহ পাক বলছেন রব্বানা আরিনাল লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস আমার সন্তান আল্লাহ বলছেন এরা আমাদের বিপক্ষে দাঁড়াবে আয় আল্লাহ যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে আমাদেরকে ছোটবেলায় শিক্ষা দিতে যারা অবহেলা করেছে সঠিক দিন শেখায় না আল্লাহ তুমি তাদেরকে আমার কাছে নিয়ে আসো আমরা পা দিয়ে তাদেরকে খুঁজতে চাই তাহলে আমার সন্তান
يوم يفر المرء من اخي সেই দিন আমার বিপক্ষে দুনিয়ার সব উপার্জন তাদের জন্য করেছি হালাল দেখি নাই হারাম দেখি নাই কোনটা জায়েজ না জায়েজ দেখি নাই তাদের সুখের জন্য আমি সব করেছি কিয়ামতের দিন তারা আমার বিপক্ষে অতএব হে মা বাপ আপনি দায়িত্বশীল কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি তোমার অধীনস্থ সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে আপনার পরিবার কি পর্দা করে আপনার বাড়িতে কি সন্তানরা সালাত আদায় করে টাইম মতো এটা আপনার অবশ্যই ফরজ তাকে সে টিউশন পড়লো কি না পড়লো পরীক্ষায় পাস করলো কি না করলো এটা আল্লাহ জিজ্ঞেস করবে না সে আপনার মৃত্যুর পর কি খাবে না খাবে এটা আল্লাহর প্রতি ছেড়ে দেন কিন্তু আপনি চেষ্টা করেন অবশ্যই আপনার জায়গা থেকে আপনি তাদের জন্য এমন কিছু কর্ম করবেন না যে মৃত্যুর পর সে আপনার বিপক্ষে চলে যাবে বরং আপনি কি করবেন রাসূল বলেছেন ইজা মাতাল ইনসান ইনকাত আমালুহু মানুষ মারা যাওয়ার সাথে সাথে আমল বন্ধ ইল্লা মিন সালাসা তিনটা আমল খোলা থাকবে ওই তিনটা আমল জীবন দশায় করার চেষ্টা করুন সাদকায়ে জারিয়া রাসূল বলছেন কেউ যদি একটা গাছ রোপণ করে কোন একটা গাছ আর সে যদি নিয়ত করে যে এই গাছের ফল পাতা পশু পাখি যারা যা কিছু খাবে আমি সব সাদকা হিসেবে দিয়ে দিলাম ওই গাছের পাতা যদি কোনো বকরি খায় কোন ওই গাছের কোনো পাতা যদি কোনো পাখি খায় তাহলে তার বিনিময়ে ওই ব্যক্তি সাদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পাবে যতদিন ওই গাছ আছে এটার নাম হলো সাদকায়ে জারিয়া বুদ্ধিমান পিতামাতা আপনি মৃত্যুর পূর্বে মৃত্যুর পরে কবরে বসে যদি সওয়াব পান এই ধরনের কিছু আপনার জীবন দশায় করে যান সাদকায়ে জারিয়া আর কি করবেন ইলমুন ইউনতাফাউ বিহি এমন ইলম শরীয়তের ইলম নিজে জেনেছেন আরাধনকে শিখান অথবা শিখানোর ব্যবস্থা করেন একটা কোরআন ছাপায় দেন একটা বই ছাপায় দেন কোরআন নিজে শিখেন আরাধনকে শিখান একটা মক্তব খুলে দেন মসজিদে খুলে যেন বাচ্চারা শিখতে পারে যতদিন শিখবে আপনাকে বলতে হবে না যে আমি কোরআন পড়লাম এটা অমুককে বকশিয়ে দাও না অটোমেটিক যিনি শিক্ষক তার কবরে সওয়াব যাবে যতদিন এই ইলম চলতে থাকবে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে নেক সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে সমাজ দিনী ভাই ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন সন্তানকে জবাই করা সন্তানকে বলছে আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবাই করছি ছেলে কি বলল ইফআল মা তুমার আল্লাহ যেটা বলেছে সেটা আপনি করেন কেমন ছেলে নিজেকে কুরবানি করতে পর্যন্ত প্রস্তুত আল্লাহু আকবার ছোট ছেলে মক্কায় রেখে ইব্রাহিম চলে যাচ্ছে মক্কায় না কোনো বস্তি আছে কোনো বস্তি আছে খাওয়ার কিছু নাই স্ত্রীর ইব্রাহিমের স্ত্রী ডাক দিচ্ছে ইব্রাহিম হে আমার স্বামী আমাদেরকে রেখে চলে যাচ্ছ কি ব্যাপার কোনো কথা না ইব্রাহিমের আরও যাচ্ছে আবার ডাকছেন শোনে না আবার ডাকছেন শোনে না লাস্টে বলছেন হে আমার স্বামী আমাকে রেখে যাচ্ছ তোমার ইচ্ছাই নাকি আল্লাহর হুকুমে বসে আল্লাহর হুকুমে বসে তাহলে তুমি যাও আল্লাহর হুকুমে যদি রেখে যাও তাহলে যান যিনি আমাকে এখানেই পাঠিয়েছেন তিনি আমার রিজিকের ব্যবস্থা করবে আল্লাহ আকবার মায়ের দুধ শুকিয়ে গেছে পানি নাই পানি যেন ছুটছে সফা মারোয়া সাতবার যখন ছোটার পর মারোয়ায় দাঁড়িয়ে আছে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়েছেন যাও সেখানে যে পায়ের ঘোষা দিয়ে জমজম পানি সেখান থেকে বান করো আল্লাহ পাক জমজম পানি সেখান থেকে বের করে দিলেন আজকে হাজি সাহেব হজে যান বা ওমরায় যান আল্লাহ পাক এই মারিয়ামের হাজেরার এই স্মৃতিটা এখনো পর্যন্ত রেখে দিয়েছে এটা হলো হজের রুকুন ওমরা রুকুন অবশ্যই সামোয়ারোয়া সাতবার আপনাকে ঘুরতে হবে জমজম পানি লিমা সুরিবালাহু যে যে নিয়তে পান করবে আল্লাহ তাকে পান করে দিবে এই যে ইতিহাস ইব্রাহিম আলাইসালামের ইসমাইল আলাইসালামের যে তারা আল্লাহর জন্য কত বড় কুরবানি দিয়েছে এই ছোট্ট ছেলে বাপ তাকে রেখে চলে গেছে স্ত্রীকে রেখে চলে গেছে ছেলে বলা হয়েছে জবাই করার জন্য গিয়েছে বা ছেলে প্রস্তুত আল্লাহ পাক তো জবাই ছিলেন না জান্নাত থেকে পশু পাখিয়ে দিলেন কুরবানি হয়ে গেল এরপরে একদিন পিতা বেড়াতে গেছে বাপের কাছে ছেলের কাছে বাড়িতে নাই ছেলে জিজ্ঞেস করেছে স্ত্রীকে তুমি কেমন আছো শুকরিয়া আদায় করে নাই আছি কোনো রকম খুব একটা বেশি ভালো নেই তখন ইব্রাহিম সালাম বলছে যে ও জানে না যে এটা কে বলছে তোমার স্বামী আসলে বলো ঘরের চোকার যেন বদলা দেয় এরপরে ইসমাইল যখন বাড়িতে আসছে বলছে একটা বৃদ্ধ মানুষ এসেছিল আসার পর তোমার কথা জিজ্ঞাসা করলো আমাকে বললো কেমন আসো আমি বললাম খুব একটা বেশি ভালো অবস্থায় নাই সে বলল চোকাট বল দেয় দিতে বলছে উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলছে অথবা আমি তোমাকে তালাক দিলাম আর একটা বিয়ে করেছে এরপর আবার আসছে জিজ্ঞাসা করে তুমি কেমন আছো বল আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছে যে অবস্থায় ভালো আছি ইস তখন ইব্রাহিম বলছে যে আমার ছেলে আসলে বলো চোকাটটা যেন রেখে দেয় হে আমার মা
হে আমার বোন হে আমার স্ত্রীগণ রাসূল বলছেন সবচেয়ে বেশি জাহান্নামে যাবে মহিলারা তাদের দুটো কারণ একটা হলো তাকফুরুনাল আশির তারা স্বামীদের নাফরমানি করে না শুকরি করে আর গীবত বেশি করে আমাদের শুকরিয়া নেই আমাদের জীবনে শুকরিয়া নেই সব সময় মনে ভেতর আলাদা আলাদা চাহিদা চাওয়ার কোনো শেষ নেই এটা দাওনি কেন এটা প্রয়োজন জিনা আল্লাহ শুকরিয়া আদায় করুন আল্লাহ আপনাকে যেই স্বামী সিলেক্ট করেছে এটা আল্লাহর পক্ষ থেকে সিলেক্ট করেছে অতএব তার মাধ্যমে আপনি রিজিক পাচ্ছেন তার আনুগত্য করুন এবং আপনি একটা পরিবারের মাদ্রাসা হে আমার মা আপনার সন্তান আপনি নিজ হাতে গড়ার চেষ্টা করুন অবশ্যই সন্তানকে ছোটবেলা থেকে ইসলামিক কালচার শেখান ডান হাত ছাড়া কোনোদিন নিতে পারবে না বিসমিল্লাহ বলা ছাড়া কোনোদিন খেতে পারবে না বড় কাউকে দেখলে তুমি সালাম দিয়ে ঘরে ঢুকবা ঘরে যখন ঢুকবে তখন সালাম দিয়ে ঢুকবা ইসলামিক কালচার আপনি তাদের শেখান ছোটবেলা থেকে তাদেরকে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করুন অবশ্যই তাকে ডাক্তারও বানাতে পারেন ইঞ্জিনিয়ারও বানান কিন্তু ইসলামী শিক্ষা কোরআন এবং তাওহীদের জ্ঞান তাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের ভিতরে চেতনা ফিরিয়ে দেয় আল্লাহ পাক যেন আমাদের মুসলিম ভাইদের ভিতরে সঠিক ইসলামের জ্ঞান যেন ফিরিয়ে দেয় আজকে আমরা মনে করছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি অথবা ইসলামের কিছু টুটাফাটা কাটকুল কাজ করি জান্নাতে আমি না গেলে আর কে না যাবে জি না ভাই এখনো আমরা অনেক ভুলের মধ্যে আছি আমার চলতে ফিরতে ভুল আমার পরিবারের মধ্যে ভুল হ্যাঁ আমার ব্যবসার মধ্যে ভুল আমার কথার মধ্যে ভুল অতএব আমরা আস্তে আস্তে শরীয়তের বিষয়গুলো জানার চেষ্টা করব মনে রাখবেন আমি যদি শরীয়তের জ্ঞান অর্জন করি আমার প্রত্যেকটি কাজ ইবাদতের মধ্যে পরিণত হয়ে যাবে রাসূল সাল্লাম বলেছেন তুমি ইস্তিনজা ঢোকার সময় যদি বিসমিল্লাহ বলে ঢোকো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বের হয়ে যদি বলো গুফরানাক এই ইস্তিনজা করাও তোমার ইবাদত হয়ে গেল খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খেলাম খাওয়ার শেষে বললাম আলহামদুলিল্লাহ ডান হাত দিয়ে খেলাম খাওয়াটাও ইবাদত হয়ে গেল কিন্তু আমাকে তো জানতে হবে এই আমলটা কে করবে আমাদের কি করতে হবে আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন ইন্নাল্লাহ ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলা নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ হে রব্বুল আলামিন আমরা অতি দুর্বল মুসলমান আল্লাহ আজকে ঈদুল আজহাই ঈদের সালাতের পর আমরা এখানে খুতবা শুনলাম আমরা দোয়া করছি আয় আল্লাহ তুমি আমাদের সালাতকে কবুল করে নাও আমরা এই দশ দিনে যে ইবাদত বন্দগী করেছি আল্লাহ তুমি সেটা কবুল করে নাও এরপর আমাদের এটা কুরবানি করবো আয় আল্লাহ আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করে সেই ইবাদতটি আল্লাহ সেই কুরবানি আল্লাহ তুমি তোমার দরবারে কবুল করো এবং আমাদের বাকি জীবনটি আয় আল্লাহ আমরা যেন ইসলামের পথে চলতে পারি আল্লাহ তুমি সেই তৌফিক দান করো আল্লাহুম্মা ওয়াফফিক লিমা তুহিব্বু ওয়া তারদা আল্লাহুম্মা হফিজনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ وما قرب إليها من قول أو عمل ونعوذ بك من النار وما قرب إليها من قول أو عمل اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى اللهم اشف مرضانا ومرضى المسلمين اللهم اغفر لجميع موتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين